10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18 আছে আর নাই আমি নিজের খাওয়ানোর লেগে স্যার আনছি, আচ্ছা। ব্যবসার লেগে আনছি। আর নাই তো না আচ্ছা কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে পল্লব গোপ, পিতা প্রতাপচন্দ্র গোপ চরগনকি, ওর বাড়িতে অনেক স্কোপ সিরাপ মজুত রাখা আছে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা অথরিটিকে সেটা ইনফর্ম করি। অথরিটির নির্দেশ অনুসারে ডিএসপি ক্রাইম সমীর রায়, ডিসিএম কিশোরদেব বর্মা এবং অন্যান্য উইটনেসরা আসে। সবাই আসার পরে আমরা এনডিপিএসের যে প্রসিডিউর, সেই প্রসিডিউর অনুযায়ী যে পল্লব গোপ ওনার বাড়িতে প্রবেশ করে ওনাকে পাই এবং ওনার ঘরে 43টি স্কোপ সিরাপ আমরা উদ্ধার করতে সামর্থ্য হই। এই যে সিরাপগুলি আমরা এখন সিজ করেছি ইন্ডিপেন্ডেন্স উইটনেস এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে। এনডিপিএসের যে রুলস সে অনুসারে এখন আমরা যে সিজ করা জিনিসগুলি থানাতে নিয়ে যাব এবং এই যে পল্লব গোপ ওনার এগেনস্টে একটা আমরা স্পেসিফিক একটা সুমুটো কমপ্লেন সাবমিট করব যাতে তার উপযুক্ত শাস্তি পায়। কিসের জন্য আনা হয়েছিল এটি? এটি তো যেহেতু 43টা সেল করার উদ্দেশ্যে হিসেবে। থ্যাংক ইউ।